আমাদের কাছে আজকে একটি ইলেকট্রিক কেটলি আছে, যার সমস্যা হলো এই যে দেখতে পারতেছেন পাশ দুটা, এই দুটো সমস্যা। তো এই দুটাকে চেঞ্জ করে আমি নতুন আরেকটি লাগিয়ে দিব। লাগিয়ে দিলে কিন্তু সমস্যাটি সমাধান হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা আর এই জিনিসটা বেস এবং কি সব দিক দিয়ে আলাদা। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে সম্পূর্ণভাবে মডিফাই করে লাগাতে হবে। আর এই মানের যদি আপনারা পার্ট চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। এই পাঁচটা দুটো থার্মোস্টেট দ্বারা, এই যে একটা থার্মোস্টেট, এই একটা থার্মোস্টেট ভিতরে, আপনি ক্যামেরাতে নাও বুঝতে পারেন, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই একটা ভিতরে থার্মোস্টেট, এই যে থার্মোস্টেটটা, এই থার্মোস্টেটটার পাতিটা এটা এটা এটা, আর এটার থার্মোস্টেটটা এই পাশে এটা। এই জায়গায় যে এই জায়গায় যে পাঁচটা ছিল, এই পার্টসের মতোই সেম ক্যাটাগরি এই পাঁচটা। তো এটার ভিতরেও দুইটা থার্মোস্ট্যাট, এই পাশে একটা এই পাশে একটা, কিন্তু সম্পূর্ণ ক্যাটাগরি ভিন্ন। তো এটা কিভাবে আমরা মডিফাই করে লাগিয়ে দেব এবং কি লাগানোর পরে সাইডে কোনো গ্যাপ রাখবো না, যাতে সহজে পানি ঢুকে বা ময়লা ঢুকে সহজে নষ্ট না হয়। তো কেটলিটাও সাইজটা অনেক বড়, কেটলিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কেটলির সাইজ কিন্তু বিশাল বড়। কেটলির সাইজ কিন্তু বিশাল বড়। তো ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো কেটলি। তো এই যে কেটলিটা দেখতে পারতেছেন, এটা সাইজ কিন্তু বিশাল বড়। তো এটাকে আমরা খুলে আজকে রিপেয়ার করার চেষ্টা করব। তো এটা লাগানোর আগে আমরা একটা কাজ করব, এটার কয়েলটা সিরিজ লাইন দিয়ে, সরাসরি সিরিজ লাইন দিয়ে চেক করে দেখব কয়েলটা আদৌ ঠিক আছে কিনা। এই যে দেখতে পারতেছেন আমার হাতে দুইটা তার, এই দুইটা কিন্তু সিরিজ লাইন। তো আমরা এই জায়গায় দিব। কয়েলটা কিছুক্ষণ ধরে রাখবো। ধরে রাখার ফলে কয়েলটা একটু হিট হবে, যেহেতু আমার 100 ওয়াটে আছে। এখন ছেড়ে দিয়ে দেখব, ছেড়ে দিয়ে কয়েলটাতে হাত লাগাবো। তো হাত লাগানোর আগে আমরা একটু সতর্কতাভাবে হাতটা দিব, যাতে হাতটা আমার পুড়ে না যায়। আর লাইনটা আমি সম্পূর্ণ ডিসকানেক্ট করে নেব। কয়েলটা কিছু হিট হয়েছে, এর মানে কয়েলটা ঠিক আছে। তো আগে এই জায়গায় এই জিনিসটা ছিল, এই জিনিসটাকে সম্পূর্ণ বাদ দিয়ে আমরা নতুন একটা পার্টস লাগিয়ে দিব। এই জায়গায় আপনারা লক্ষ্য করলে একটু, এই জায়গায় আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, এই একটা যে নাটের গার্ড আছে, এই একটা নাটের গার্ড আর এই একটা নাটের গার্ড, যেটাকে এটাকে ধরে রাখবে। কিন্তু তিনটা গার্ডের ভিতর একটা গার্ড মিলতেছে না, এই গার্ডটাও আমাদের মিলাতে হবে। তো এজন্য কি করব, আমরা এই দিকে একটু হোল করে এটাকে একটু বড় করে দেব। আর এই দুইটা ঠিক আছে, দেখতে পারতেছেন যে এটা কিন্তু হোলের বাইরে চলে গেছে। একটু ভালো করে দেখাই। এই দুইটা ঠিক আছে, আর এটা হোলের বাইরে চলে গেছে। তো আমরা কি করব, এই হোলটাকে একটু
এদিকে একটু ডিল করে বড় করে দেব। তো আমরা এটাকে ডিল করে নিয়ে আসলাম। আপনারা দেখতে পারতেছেন এই হোলটা এগুলোর চাইতে একটু বড়। আমি এইভাবে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই হোলটা একটু বড়। তো এটাকে আমরা এই জায়গায় ঠিকভাবে লাগিয়ে নিব। এই যে বড় হোলটা করেছি, এদিক দিয়ে স্ক্রু উঠে যেতে পারে, এজন্য আমি একটু একটা ওয়াশার ব্যবহার করব। তো এটাকে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার আগে এটা যেভাবে ছিল সেভাবে রাখতে হবে। যেমন এই মাথাটা এই পাশে ছিল, তো এই পাশে রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে হোলগুলো আছে আর এই যে হোলগুলো আছে এগুলো নাও মিলতে পারে। এই জায়গায় দুইটা কার্ডের মতো আছে, তো এই দুটোকে কেটে ফেলতে হবে। তো এই জায়গায় এটাকে একটু কেটে নিচু করতে হবে। এটা আমি পানি দিয়েছি এবং কি এটা দেখতে পারতেছেন এই জায়গায় হালকা ধোঁয়া উঠছে এবং কি গরম ভাব আমি অনুভব করতে পারছি। তো আমি এখন লাইন দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সুইচটা অফ করে দিলাম, এই পাশে সুইচটা অফ করে দিলাম, এই সুইচটা অন করলাম, এই সুইচটা অন করলাম।